অদম্য হ্যাঁচি বা পরস্পর হ্যাঁচি এবং নাক বন্ধ এ দুটি ভীষণ কষ্টদায়ক রোগ এবং রোগ দুটি শীতকালে বৃদ্ধি পায়। তাই আজকের ভিডিওতে এ রোগের চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী 5টি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো এমনভাবে আপনাদের সামনে তুলে ধরব যাতে ঔষধ নির্বাচনে বিন্দুমাত্র অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। নাম্বার 1 রেমেডি এমন কার্ভ। রোগী শীতকাতর, মোটাসোটা, অলস এবং নোংরা ধাঁচের। এটা হচ্ছে রোগীর ধাতগত লক্ষণ। আমি এখানে রোগীর 4টি ধাতের কথা বলেছি: রোগী শীতকাতর, মোটাসোটা, অলস এবং নোংরা ধাঁচের। যদি এই 4টি যে ধাতগত লক্ষণ এটার মধ্যে যদি একটিও রোগীর মধ্যে যদি না পাওয়া যায় তাহলে কিন্তু এই এমন কার্ভ ঔষধটির কথা ভাবা যাবে না। পুরাতন সর্দি কাশিতে বুকে সর্দি ভরা, গলায় সাঁই সাঁই শব্দ, অনাবরত কাশি, হ্যাঁচি কিন্তু গয়ের ওঠে না, এটা আর একটা লক্ষণ। কীরকম? গলায় সাঁই সাঁই শব্দ থাকে, বুকে সর্দি ভরা থাকে, আবার হ্যাঁচি থাকে, কাশি থাকে, কিন্তু গয়ের ওঠে না। এই যে একটা বিরুদ্ধ লক্ষণ, কীরকম অন্যরকম লক্ষণ। রাত্রে রোগীর নাক বন্ধ হয়ে যায়, যার জন্য মুখ দিয়ে নিঃশ্বাস ফেলে, এটা খুব সুন্দর একটা লক্ষণ। এ রোগীদের মাংস ও দুধে বিতৃষ্ণা এবং মিষ্টি দ্রব্য ও ঠান্ডা এবং গরম উভয় প্রকার খাদ্যের আকাঙ্ক্ষা প্রকাশ করে। তাহলে এমন কার্ভের রোগীরা মাংস ও দুধে বিতৃষ্ণা মানে মাংস এবং দুধ খেতে চায় না। কি খেতে চায়? মিষ্টি দ্রব্য খেতে চায়। আর কি খেতে চায়? ঠান্ডা এবং গরম উভয় প্রকার খাদ্য কিন্তু খেতে চায়। তাহলে পরিষ্কার হয়ে গেল। নাম্বার 2 রেমিডিস কার্বোভেজ। রোগী শীতকাতর, মোটাসোটা, অলস ও নোংরা ধাঁচের। একেবারে সেম ধাতগত বৈশিষ্ট্য এমন কার্ভের মতন, কোনো তফাৎ নেই, কিন্তু লক্ষণগুলোর কিন্তু তফাৎ রয়েছে, পার্থক্য রয়েছে। তাই মনোযোগ দিয়ে যদি শোনেন তাহলে এই দুটো রেমিডিসে কোথায় পার্থক্য আছে লক্ষণগুলো, তাহলে আপনি কিন্তু আলাদা করে ফেলতে পারবেন যে কোন রোগীকে এমন কার্ভ দিতে হবে, কোন রোগীকে কার্বোভেজ দিতে হবে। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। কাশির পর অথবা সর্দি ব্যতীত হ্যাঁচি, ক্রমাগত কাশির ইচ্ছা, কাশির সঙ্গে বুক সাটিয়ে ধরা প্রভৃতি লক্ষণ প্রকাশ পায়। এই যে কার্বোভেজের রোগীদের কাশির পর হ্যাঁচি হয়, আগে কিন্তু হ্যাঁচি নয়, আগে হয় কাশি, পরে হয় হ্যাঁচি। সর্দি ব্যতীত কাশি, নাকে কোনো সর্দি নেই, সর্দির কোনো সিমটমই নেই, তথাপিও হাসি। আচ্ছা, ক্রমাগত কাশির ইচ্ছা, কাশির সঙ্গে বুক সাটিয়ে ধরা, বুকটা মনে হয় চেপে ধরে, এই লক্ষণগুলো কিন্তু কার্বোভেজের রোগীদের মধ্যে পাওয়া যায়। জীবনী শক্তি ক্ষীণ, কনুই হতে পা পর্যন্ত, হাঁটু থেকে পা পর্যন্ত শীতল থাকে। এই যে কার্বোভেজের রোগীদের এই যে লক্ষণগুলো, জীবনী শক্তি ক্ষীণ মানে ভাইটাল ফোর্স খুবই কম। আর কি থাকে? এই যে হচ্ছে কনুই, এই কনুই থেকে হাত পর্যন্ত ঠান্ডা, আবার পায়ের হাঁটু থেকে নিচের দিকে ঠান্ডা, অর্থাৎ সমস্ত শরীরের অগ্রভাগে ঠান্ডা থাকবে। এটা কিন্তু কার্বোভেজের রোগীদের কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য। কপালে শীতল ঘর্ম, তথাপিও পাখার বাতাস পাওয়ার আকাঙ্ক্ষা, এই লক্ষণগুলি ঔষধটির মূল লক্ষণ। দেখেন, কার্বোভেজের রোগীদের কপালে শীতল ঘর্ম থাকে, তা শীতল ঘর্ম থাকা সত্ত্বেও সে শীতল ঘর্ম থাকলে কিন্তু ঠান্ডা বাতাসের আকাঙ্ক্ষা করবে না, তথাপিও করে। এই যে লক্ষণগুলো খুবই গুরুত্বপূর্ণ লক্ষণগুলো কিন্তু এই কার্বোভেজের রোগীদের মধ্যে থাকে। এবার এই পাশাপাশি এই দুটো লক্ষণ যদি আপনি একটু চিন্তাধারা করেন তাহলে কিন্তু অবশ্যই কার্বোভেজ এবং এমন কার্ভের রোগীদের আলাদা আলাদা করা যাবে। নাম্বার 3 রেমেডি সেবাডিলা। রোগী শীতকাতর এবং নিজ স্বাস্থ্য সম্বন্ধে ভ্রান্ত ধারণা বিশ্বাস করে। রোগী মনে করে তার পেটের মধ্যে একটি ঢেলা ঘুরিয়ে বেড়ায়। সেবাডেলা রোগীরা কিন্তু শীতকাতর
এবং রুগীরা কিন্তু ভ্রান্ত ধারণায় বিশ্বাসী। রুগীর যে কোনো রোগ হোক না কেন, সে মনে করে আমাকে ভূতে ধরেছে, আমাকে জিনপরিতে ধরেছে, এরকম আগলুম বাগলুম ধারণায় কিন্তু বশীভূত হয় সাবাডেলার রুগীরা, এটা মনে রাখতে হবে। হঠাৎ ক্রমাগত হ্যাচির পর নাক ও চোখ দিয়ে জল ঝরে, নাক বন্ধ হয়, মাথা ব্যথা করে, নাক চুলকাতে থাকে, এগুলো কিন্তু এই সাবাডেলা রোগীদের এই লক্ষণগুলো থাকে। তৃষ্ণাহীনতা, ঘর্মহীনতা ও গলার মধ্যে শুষ্ক বোধ। সাবাডেলার রোগীদের তৃষ্ণা থাকে না, পালসিটিলার মতো, ঘর্মও থাকে না, আবার এই গলার মধ্যে শুষ্ক বোধ থাকবে, সেটা তো অবশ্যই থাকবে। যদি জল না পান করে, যদি ঘাম না হয়, তাহলে তো গলার মধ্যে শুষ্ক বোধটা থাকবেই। অত্যন্ত ক্ষুধা, কিন্তু এখানে একটি সত্য আছে, রুগী বলে সে কখনো ক্ষুধা বোধ করে না, কিন্তু 2-1 গ্রাস খেলে আবার রুচি ফিরে আসে। অত্যন্ত ক্ষুধা, আবার রুগী বলে যে আমি কখনো ক্ষুধা বুঝি না। এটা কেমন কথা হয়? তাহলে ক্ষুধা কি নেই? অত্যন্ত ক্ষুধা নেই, আছে, ক্ষুধাটা আছে। কখন আছে সেটা বোঝা যাবে, রুগী যখন 2-1 গ্রাস যখন খাবে, তখন তার রুচিটা ফিরে আসে, তখন সে ডার করে খেয়েই যায়। তাহলে অত্যন্ত ক্ষুধা থাকে কথাটা সত্য, এই লক্ষণটা অবশ্যই সত্য। এরকম বিপরীত লক্ষণ কিন্তু সাবাডেলা রোগীদের মধ্যে পাওয়া যায়। নাম্বার 4 রেমেডি, স্যাঙ্গুইনেরিয়া নাইটিকা। রুগী গরম কাতর এবং ডান দিকে নাক অধিক আক্রান্ত। আমরা তো এই হ্যাচি আর নাকবন্ধ নিয়েই হ্যাচি এবং নাকবন্ধ রোগটা সম্বন্ধে আলোচনা করছি। এখানে কিন্তু এই স্যাঙ্গুইনেরিয়া নাইটিকার ঔষধে কিন্তু ডান দিকের নাকে অধিক ক্রিয়াশীল, অধিক কাজ করে। ডান দিকের নাক বন্ধ হয়ে থাকা, ডান দিকের নাক দিয়ে অনবরত জল পড়া, এই লক্ষণগুলো থাকে। 5-7 মিনিট অন্তর হ্যাচি, এটা বিশেষ একটা বৈশিষ্ট্য। ডান দিকের নাক দিয়ে অনবরত জল পড়া, নাসিকার গোড়ায় চাপ বোধ, এইখানটা মনে হয় চেপে ধরেছে এরকম বোধ হয় স্যাঙ্গুইনেরিয়া নাইটিকা ওষুধের। নাকের ভিতরে ক্ষতের মতো বেদনা, নাক সাটিয়ে ধরা প্রভৃতি লক্ষণ প্রকাশ পায় এই স্যাঙ্গুইনেরিয়া নাইটিকা ওষুধটিতে। স্যাঙ্গুইনেরিয়া নাইটিকা পলিপাসের একটি ভালো ঔষধ, এটা আপনারা অনেকেই জানেন। নাকের ভিতরে মামড়ি পড়ে, নাকের ভিতরে মামড়ি পড়ে যায়, হলুদ বর্ণের, সাদা বর্ণের বিভিন্ন রকম মামড়ি পড়ে, এবং সেই মামড়ি যদি উঠিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ঝরঝর করে রক্ত পড়ে। এই যে লক্ষণ, এই লক্ষণটাও কিন্তু স্যাঙ্গুইনেরিয়া নাইটিকা ওষুধটিকে দেখা যায়। আমি এরকম একজন রুগী পেয়েছিলাম, বিশেষ কিছু লক্ষণ পাওয়া যায় না, কিন্তু রুগীর নাক ওরকম সেটে ধরতো, তার মামড়ি পড়তো, তা মামড়ি উঠে দিলে এইখান দিয়ে রক্ত বেরোতো। আমি ওই লক্ষণটির উপরে নির্ভর করে স্যাঙ্গুইনেরিয়া নাইটিকা ওষুধটি দেওয়ার পরে সে একবার এই ওষুধে ভালো হয়ে গেছিল, দীর্ঘদিনের রোগ ছিল। নাম্বার 5 রেমেডি, সিনাপিস নাইগ্রা। রুগী শীতকাতর, নাসিকা শুষ্ক গরম সহ হ্যাচি। দেখেন তো কীরকম লক্ষণ, নাসিকা গরম থাকে, শুষ্ক থাকে, আবার তাছাড়াও হ্যাচি। এই সিনাপিস নাইগ্রা ওষুধের একটা বিশেষ লক্ষণ। একবার ডান নাক, একবার বাম নাসিকা বন্ধ হয়, মানে অল্টারনেট করে, কখনো হয়তো ডান নাক, কখন তো হয়তো বাম নাক বন্ধ থাকে। নাসিকা সমস্ত দিন বিকালে বা সন্ধ্যায় বন্ধ থাকে। এই নাসিকাটা, অর্থাৎ এই সিনাপিস নাইগ্রা ওষুধটিতে নাসিকা সমস্ত দিন বন্ধ থাকতে পারে, বা বিকালবেলায় বন্ধ থাকতে পারে, বা সন্ধ্যার সময় বন্ধ থাকতে পারে। নাসিকায় কাঁচা সর্দি সহ চাপ চাপ সর্দি নির্গমন হয়। নাসিকা দিয়ে চাপ চাপ সর্দি, তার মাঝে আবার ওই চাপ চাপ সর্দি নির্গমন হয়। এ আবার কীরকম ধরনের লক্ষণ? কুকুরের ডাকে শব্দের মতো জোরে কাশি প্রভৃতি লক্ষণ প্রকাশ পায়। কুকুর যেমন জোরে জোরে আওয়াজ করে, এই সিনাপিস নাইগ্রা ওষুধটির রুগীদের কাশিতেও কিন্তু এরকম জোরে জোরে আওয়াজ শুনতে পাওয়া যায়। এর থেকেই আমরা বুঝে নিতে পারবো যে রুগী সিনাপিস নাইগ্রা আর রুগী, আমরা তাকে ওই ওষুধটি দিলে রুগী নিশ্চয়ই আরোগ্য লাভ করবে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো এরকম কোনো নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।